অশুভ সংকেত দেখেছি দু চোখে, মনের পশু পাখি এত বিচলিত কেন? তবে কি ওর প্রলয় আসবে? কখনো হতে পারে না, কখনো হতে পারে না। এই মুহূর্তে আমার প্রভুকে স্মরণ করিতে হইবে। হ্যাঁ, আমার প্রভুকে স্মরণ করিব, তাহলে তোর আমার জন্য জানিব, আমার প্রভুকে সেবা দেব। প্রভু হে প্রভু, প্রভু হে প্রভু, প্রভু হে হে দয়াময় দাও দর্শন, ভক্তি ভরে ধোয়াবো চরণ। কে আছো? এই ক্ষুধার্ত তৃষ্ণার্তকে খাদ্য বাড়ি দিয়া জীবন রক্ষা করুন। কে আছো? প্রাণ যায় মরে। দেব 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 দেব, ক্ষুধার্তকে সাহায্য করা আমাদের ধর্ম। ধর্ম? আরে ধর্ম যদি হয় এত বিলম্ব কেন? কেন জানো? আজ যে শিবব্রত, তাই শিবের মাথায় জল ঢেলে শিব পূজা করে তারপরে আমি তোমাদের জল ফল দেব। না, আতিথ্যতা আগে, সেবা পূজা পরে। মম অন্তরে বিরাজিত মৌরারত্ব দেবতা মহেশ্বর, আর তাহাকে অবজ্ঞা করা নহে গো সম্ভব। সম্ভব অসম্ভব বলে কিছু বুঝি না। এই রাজ্যের রাজপুত্র আমি, অবাধ্য হইলে পরিণাম ভয়ানক। আমি বলছিলাম তুমি। আর যারা রাজাদের সম্মান করতে জানে না, আরে তারা আবার পূজারি। এরা পূজারি নামের কলঙ্ক, শিব পূজার নামে মিথ্যাচার করছে, প্রতারণা করছে। এই নারীকে আমি হত্যা করিব। না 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 রাজকুমার, তুমি কাজ করো না। কি জানো? এরা পূজা করে পাষাণ মূর্তি, তাই মনটা তো এদের পাষাণের মতো হবে। সেই মনে দয়া মায়া থাকবে কি করে? রাজপুত্র
এই মাতৃত্বের হৃদয় হলো করুণার আধার। অবশ সন্তানকে বুঝতে পারে, সে যে পারে না পুত্র, সে পারে না, সে কিছুতেই পারে না। চুপ করো শয়তানি। অধৈর্য হও না, সংযত হও। মানুষকে ভালোবাসতে শেখো আর মানুষকে সম্মান করতে শেখো। সামান্য নারীর কাছে আমি নেব বলে দুচোখে জ্বলছে আমার ধ্বংসের লেলিহান শিখা। এই শানিত তরবারি দিয়ে নিঃশেষিব প্রাণ তোমার। কি করিলে তুমি? হত্যা করিলে? হত্যা করিলাম আর বুঝিয়ে দিলাম রাজাদের বিরুদ্ধাচরণের ফল। বাহ! ঠিকই করেছ তুমি, ঠিকই করেছ তুমি। রাজকুমারের মতো কাজ করেছো, রাজার মতো কাজ করেছো। স্বামী পার্বতী, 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 পার্বতী কোথায় তুই? পার্বতী, আমি তোমাকে দেখতে পাচ্ছি না। একটিবার দেখা দাও পার্বতী, একটিবার দেখ। রক্তাক্ত দেহ তব কে? কে নর্ধম পাষণ্ড মৌপদ্মীকে করিয়াছে ক্ষত বিক্ষত? কে? আমি ওরে নর্ধম কাল পুরুষ, আমি তোর হৃৎপিণ্ডটা ছিন্ন ভিন্ন করে দেবো। রাজকুমার, এই পতাকাটা থেকে আমি সরিয়ে দিয়েছি। তুমি পারলাম না পার্বতী, পারলাম না। আমি তোমাকে রক্ষা করতে পারলাম না। আমি তোমাকে রক্ষা করতে পারলাম না। পুত্র সূর্য, এ তো আমার জননীর কণ্ঠস্বর, এ তো আমার পিতার কণ্ঠস্বর। নিশ্চয় পিতা মাতার কোনো বিপদ হইয়াছে। জননী, সূর্য, জননী, মাতা, রক্তাক্ত দেহ, বলো না জননী, কে করিয়াছে হত্যা, বলো না জননী। ওরে খোকা, এই মাতৃত্বের স্থানে দেখতে দিয়ে আমি তোকে তিল তিল করে বড় করে তুলেছি রে বাবা। তাই সূর্যের মতো দেখি তো, তাই তোর নাম রেখেছি সূর্য। তাই সবাইকে সূর্যের মতো পুড়িয়ে ছাই করে দিবি। আমাকে তুই কথা দে খোকা, তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি, তোর পিতৃ হত্যার প্রতিশোধ নিবি, তোর মাতৃ হত্যার প্রতিশোধ। জননী, জননী, আয় আয় খোকা, আমার পক্ষে আয়। এরা মানুষ হলেও মানুষ রূপী নরকের পিণ্ড। তাই তোর পিতৃ হত্যার প্রতিশোধ নিবি খোকা, তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি খোকা, তোর পিতৃ হত্যার প্রতিশোধ। বকিরা বাই, শক কত, শক কত। আরে বাঘের মুখ থেকে মুখ তার হার ছিনিয়ে নিতে চায়। রাজপুত্র, সত্য যদি হয় ধ্রুব, তোর কর্মে যদি না হয় ছল, ধর্ম যুদ্ধে না হয় জল, সত্যের জয় হবেই হবেই। আজ নয় কাল মিলিবেই তার ফল। সূর্য যেমন পাটে গেলে আঁধারে নেমে আসে, ঠিক তেমনি ভাবে সৃষ্টিকর্তা তৈরি করেছে আমার জীবন। সেদিনের কথা ভাবলে গা আমার শরীর ওঠে। কি নৃশংসভাবে রাজকুমারকে বাঁচাতে গিয়ে দুটো জীবন আমরা শেষ করে দিয়েছি। রাজকুমারী অনিশা, মা, আরে তুমি এখানে? আমি তো তোমায় খুঁজছি ওই ফাগুন মাসের পূর্ণ লগ্নে। আরে তোমার সাথে হইবে আমার বিবাহ। আসলে তুমি রাজকুমার, শুক্রের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝে কি আমার কষ্ট ভাগ করতে চেয়েছি, কিন্তু
কেউ হয়নি রাজি জীবনে চলতে গিয়ে পানি শুনে দেখা, তাই তো শান্ত নদীর মতো চলেছি একা। কি বলেছো অন্বেষা, তুমি ঠিকই বলেছো। এই জীবনটা বড় কষ্টে, যা কাউকে বলে বোঝানো যায় না। এ মনটা বড় অসহায়, যা কাউকে দেখানো যায় না। এই জীবনে সব কিছু চাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না। কেন কেন আমার জীবন অভিশপ্ত হয়ে রয়ে গেল? অসহায় নিষ্পাপ জীবনকে আমরা নৃশংসভাবে খুন করেছি, তাই নিজেকে খুব পাপী বলে মনে হয়। ভুলে যাও প্রিয়া, ভুলে যাও। ওই ক্রোধের বসে সন্তানদের বুক থেকে তার মাতাকে আমরা ছিনিয়ে নিয়েছি। আমারও কষ্ট হয় প্রিয়া, আমারও কষ্ট হয়। কি নৃশংসভাবে তার মাতা পিতাকে আমরা হত্যা করেছি, অন্যায় করেছি। অন্বেষা বড় অন্যায় করে। কিন্তু তুমি তো জানো প্রিয়া, মা, ওই গাছের পুরনো পাতা ঝরে গেলেও আবার নতুন করে পাতা সৃষ্টি হয়। মা, আর তাই আমরা আবার নতুন করে এ জীবন শুরু করি। মা, তোমাকে আমি ভালোবাসি, আর বলো না মনের মানুষ কে, বলো না শুধু তুমি, শুধু তুমি, তুমি, শুধু তুমি, শুধু তোমাকে আমি ভালোবাসি, বলো না মনের মানুষকে, বলো না শুধু তুমি, শুধু তুমি, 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 শুধু তুমি, শুধু লাল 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 চলে আবির মাখা সবুজ পাখি গান গায়। সোনালি রোদুরি রাম ধনুরা নীল আকাশে ছড়া লাল লাল চলে আবির মাখা সবুজ পাখি গান গায়। সোনালি রোদুরি রাম ধনুরা নীল আকাশে ছড়া এসো সাথী এ মধুর রাতি, এসো সাথী এ মধুর রাতি, লগ্ন বয়ে যায়। বলো না শুধু তুমি, শুধু তুমি, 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 শুধু তুমি, শুধু তুমি, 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 শুধু তুমি, কচি ডাবের মুখে জল, নারীর যৌবন করে টলম। কে জানে কালে বিনা খাবে বলে বিধির বেতার মন্ত্রে পদ্মে রেখেছে চরণ পদ্মে যুগান্তরের ধর্মরাজ। তবে তাই হোক, বাজাও পঞ্চজন দিন অন্তরের ঘূর্ণিপাকে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপা। সূর্য, তুমি এখানে এসেছো কেন? তোমার বিয়ের সানাইটা যে বাজাতে এসেছি অন্বেষা। আরে বিড়ালেরও শখ হয় লক্ষ্মীর বাহন হতে। তোমায় একটা উপদেশ দিই রাজপুত্র। কাক একদিন কোকিলকে জিজ্ঞাসা করলো, বন্ধু তোমার গায়ে রং কালো, আমারও গায়ে রং কালো, কিন্তু মানুষ তোমায় এত ভালোবাসে কেন? সূর্য, উত্তরে কোকিল কি বললো জানো? বন্ধু আমার কণ্ঠস্বর ভালো, তাই মানুষ আমায় ভালোবাসে। কাক বলে বুঝলাম বন্ধু, গায়ের রংটা যেমনি হোক, মুখের ভালোবাসা ভালো হলেই মানুষ তাকে ভালোবাসে।
আসলে তোমার চরিত্রটা তো মহাভারতে শকুনির থেকে আরো খারাপ। রাজপুত্র! তা বিশুদ্ধার সাথে যখন আমরা ঠাকুরের গলায় দেখি আমরা তখন তাকে প্রণাম করি, তো তার বিষটাকে আমরা বিশ্বাস করি না, আর তাই তোর জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে দেবো। না, না রাজকুমার, না। শান্ত হও, শান্ত হও, সূর্য তুমি শান্ত হও। তবন্যেশা আমি শান্ত হব। রাজকুমার, রাজকুমার তুমি এখান থেকে পালিয়ে যাও। রাজপুত্র হিরো কাপুরো। শান্ত হও, শান্ত হও, সূর্য তুমি শান্ত হও। না অন্বেষা আমি শান্ত হব না। শোনো, শোনো, আমায় তুমি আপন করি না। অন্বেষা তা কখনো হয় না, অন্বেষা তা কখনো হয় না। কেন, কেন হয় না? অন্বেষা ফুল যদি পারে ভালোবাসা শেখাতে, অন্বেষা চাঁদ যদি পারে রাতকে জাগাতে, ভালোবাসা মেঘ যদি পারে বৃষ্টিকে ঝরাতে, চলো না। তুমি কি পারো না শত কষ্টের মাঝে আমাকে আপন করে নিতে? ও গো সাথী, ও গো সাথী কাছে এসো না। তোমার আমার প্রেম হবে দুজনা। ও গো সাথী, ও গো সাথী কাছে এসো না। তোমার আমার প্রেম হবে দুজনা। সোহাগ রাতের চাঁদিনী তুমি জোছনা, সোহাগ রাতের চাঁদিনী তুমি জোছনা। লা লা লা, লা লা লা, লা লা লা, লা লা লা, লা লা লা। প্রেমী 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 তোমার আমার প্রেমী, প্রেমী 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 তোমার আমার প্রেম। ও গো সাথী, ও গো সাথী কাছে এসো না। তোমার আমার প্রেম হবে দুজনা। ও গো সাথী কাছে এসো না। তোমার আমার প্রেম হবে দুজনা। সোহাগ রাতের চাঁদিনী তুমি জোছনা, সোহাগ রাতের চাঁদিনী তুমি জোছনা। লা লা লা, লা লা লা, লা লা লা, লা লা লা, লা লা লা। তোমার আমার প্রেমী, প্রেমী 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 তোমার আমার প্রেমী, প্রেমী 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 তোমায় আমার। ওই কচি ডাবের মুখে ডাবের মুখে নারীর যৌবন করে টলমল। আরে তুমি কি বিশ্বাসী না বিশ্বাসঘাতিনী? বিশ্বাস তো তাকেই করা যায় মুক্ত পাখির মতো উঠতে দিলেও কোনো ডালে বাসা বাঁধে না। আরে তুমি তো অন্যের বাগ দত্তা। না, পুরুষ নারীর ভালোবাসা শান্ত নদীর মতো হয়ে যায়। আজ আজ আমি হেরে গেলাম। রুদ্রতা কোটির অহংকারী পুরুষ সব পারে। হে ঈশ্বর, আমার তুমি মৃত্যু দাও, আমার তুমি মৃত্যু দাও, আমার তুমি মৃত্যু দাও। মৃত্যুদানী বোতলের দুই প্রেমিক প্রেমিকা যে নৃশংসভাবে হত্যা করে আমার পিতা মাতাকে চিতার আগুনে নিঃশেষ করে দিয়েছে, আমিও তো তোদেরও চিতার আগুনে পুড়িয়ে নিঃশেষ করে দেব। খোকা, এটাকে এই খোকা, এ তো আমার জননীর কণ্ঠস্বর, এ তো আমার মাতার কণ্ঠস্বর। ওগো জননী, কতদিন দেখি নাই তোমায়, একটিবার খোকা বলে বক্ষ পরে ধারণ করো না জননী, একটিবার খোকা বলে বক্ষ পরে ধারণ করো না জননী। দূরে কেন মাতা, কাছা? একটিবারের জন্য ওর বক্ষ মাঝে মাথা রাখ খোকা, একটিবারের জন্য ওর বক্ষ মাঝে মাথা রাখ।
ওগো জননী ভুলিতে পারি না তোমায়, সেই চোখ সেই মুখ, একটিবার খোকা বলে বক্ষ করে ধারণ করো না। তব তপ্ত আঁচলের তলে আমায় ঠাঁই দাও না জননী। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, দুনয়ন ভোরে অশ্রু ঝরে ভেসে ওঠে মায়ের মুখ। খোকা খোকা আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, দুনয়ন ভোরে অশ্রু ঝরে, দুনয়ন ভোরে অশ্রু ঝরে ভেসে ওঠে মায়ের মুখ। খোকা জননী খোকা আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ। খোকা জননী দুঃখ করিস না বাবা, মাতা আমি সদা সর্বদাই তোর পাশেই রয়েছি। মা খোকা আই রে কোলে সূর্য সোনা মায়ের বুকে মাথা রাখে না। জননী আই রে কোলে সূর্য সোনা মায়ের বুকে মাথা রাখে না। গরদের শাড়ি আর সিঁথিতে সিঁদুর পরাও, গরদের শাড়ি আর সিঁথিতে সিঁদুর পরাও ভেসে ওঠে মায়ের মুখ। খোকা মা খোকা আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, দুনয়ন ভোরে অশ্রু ঝরে, দুনয়ন ভোরে অশ্রু ঝরে ভেসে ওঠে মায়ের মুখ। খোকা খোকা আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের। খোকা এই খোকা মাতা আর তুই নীরব কেন? তুই কি ভুলে গেছিস সেদিনের কথা? তুই যে আমাকে কথা দিয়েছিলিস খোকা, তোর মাতৃহত্যার প্রতিশোধ নিবি, তোর পিতৃহত্যার প্রতিশোধ নিবি। আজ আমার আত্মার কাজে শান্তি পায়নি খোকা। জননী খোকা রে জননী তোর মাতৃহত্যার প্রতিশোধ নে, তোর পিতৃহত্যার প্রতিশোধ নে, তোর মাতৃহত্যার প্রতিশোধ নে খোকা। নেব জননী, আমি আমার মাতৃহত্যার প্রতিশোধ নেব। ভগবান পরশুরাম মাতৃজ্ঞা পালন করিতে এই পৃথিবী থেকে শতবার নিক্ষত্র করে দিয়েছিল। আমি আমার মাতৃজ্ঞা পালন করতে তাই করব। ওই প্রেমিক প্রেমিকাকে বাঁচতে দেব না, ওদেরকে নৃশংসভাবে হত্যা করেছি, তার আগুনে পুড়িয়ে নিঃশেষ করে দেব। এই আমার প্রতিজ্ঞা। আর পারছি না, এই বিদগ্ধ জীবন নিয়ে আর বইতে পারছি না। রাজকুমার ওই রণপ্রসাদের হাত থেকে আমাদের নিস্তারি রাজকুমার। চলো রাজকুমার চলো, আমরা এখান থেকে দূরে কোথাও পালিয়ে গিয়ে বিবাহ করি।
কিন্তু কোথায় পালিয়ে যাব অন্বেষা? আমরা কোথায় পালিয়ে যাব? এই চারিদিকে যে শ্মশান ভূমি আর কঙ্কালে কঙ্কালে যে ভরিভূত, আমরা কোথায় পালিয়ে যাব অন্বেষা? রাজকুমার, অন্বেষা, তুমি তুমি আমাকে এত ভালোবাসো। হ্যাঁ বাসে চন্ডা চন্ডা কচি ডাবের মুখে যাও, নারীর যৌবন সূর্য, তুমি এখানে কেন? তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, হাসি আর বেদনায় সইব, কচি ডাবের মুখে যাবে সূর্য, নারীর যৌবন। আমি তোমায় বিবাহ করতে চাই। আমি তোমাকে বিবাহ করতে চাই না। কেন হয় না অন্বেষা? পোকা যদি প্রজাপতি হয়ে ফুলের উপর নেচে নেচে মধু আহরণ করতে পারে, সূর্য, আমি তোমার কেন প্রেমিক হতে পারি না? এই শ্মশান ভূমিতে হইবে তোমার আমার ফুল সজ্জা, নাচতে নাচতে হইবে তোমার আমার ফুল সজ্জা। আমি যে চণ্ডাল, এই শ্মশান ভূমি আমি চণ্ডাল, আমার হাত থেকে তোমাদের নিস্তার নেই। একটি কথা মনে রেখো অন্বেষা, একটি ঘাস অপেক্ষা করে থাকে দু ফোঁটা শিশিরের জন্য। আরে তুমি তো সামান্য মানব, এত শীঘ্রই যদি হার মেনে নাও, জীবনের লক্ষ্য পূরণ করবে কি করে? আমার জীবনটা অন্ধকারে অন্ধকারে সাজিয়ে দিয়ে তোমাদের জীবনে আলো দেখতে যাও, সে সুযোগ আমি দেব না। তোমার সাথে হইবে মোর ফুল সজ্জা, নইলে চণ্ডাল চণ্ডাল, আজ তোমাদের বিস্তার নেই। এই শ্মশান ভূমিতে কঙ্কালের মতো তোমাদেরকে আমি নিঃশেষ করে দেব। আমিও তোমায় খুব ভালোবাসি অন্বেষা। মৃত্যুকে দেখে এত ভয়, এইভাবে আমার পিতাকে হত্যা করেছিলে, আমার মাতাকে পিতাকে আমার বুক থেকে কেড়ে নিয়েছিলে। আমি তোমায় ছাড়া বাঁচবো না অন্বেষা। আমি যে তোমায় খুব ভালোবাসি, আমি যে চণ্ডাল, আমি যে মানুষ হত্যা করতে পারি না অন্বেষা। আমি তোমায় বিবাহ করতে চাই চিরদিন, কাহারো সমান নাহি যায়। আমি তোমায় ছাড়া বাঁচবো না অন্বেষা। প্রেমিক প্রেমিকা চিরতরে তোদেরকে পৃথিবী থেকে বিদায় দেব। রাজপুত্র, তুমি হলে রাজার পুত্র, প্রজাদের পালন করা তোমার ধর্ম, তা না করে ব্রাহ্মণ হত্যা মহাপাপ। আমার বুক থেকে আমার পিতা মাতাকে ছিনিয়ে নিয়েছ। মৃত্যুকে দেখে এত ভয়, এইভাবে দুটো ফুলের মতো জীবনকে নিঃশেষ করে দিয়েছ, আমাকে মাতৃহারা করিয়েছ। আমি তোমায় বাঁচাবো না। মনে রেখো রাজপুত্র, জন্ম নেওয়া কর্মের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার। আরে সাঁতার কেটে নদী পার হওয়া যায়, কিন্তু সাগর নয়। আজকে যে রাজা ধীরা, কাল সে ভিক্ষা চায়, কাহারো সমান নাহি যায়। রাজকুমার, নিঃশেষ করে দেব তোদের প্রেমিক প্রেমিকার দেহ এই চিতার আগুনে পুড়িয়ে নিঃশেষ করে দেব।
চোখে আগুন জ্বলছে দেখো, ওকে শুধু হতাশা একালের মহাকাল। আমি গভীর রাতের চন্দ্র।